টিপটপ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে প্লে ব্যবহার করে অত্যন্ত প্রফেশনাল এবং বাস্তবসম্মত এআই ভয়েস তৈরি করতে হয়। যদি আপনি নিজের ভিডিও, পডকাস্ট বা টিউটোরিয়ালের জন্য একদম ন্যাচারাল সাউন্ডিং ভয়েস চান, তাহলে প্লে এইট আপনার জন্য সেরা সমাধান। প্রথমেই প্লে ওয়েবসাইটে যান এবং একটি অ্যাকাউন্ট তৈরি করুন। এটি সহজ এবং একদম ফ্রি। প্রিমিয়াম ফিচারও পাওয়া যায়, যা আপনার ভয়েস তৈরি প্রক্রিয়াকে আরও উন্নত করবে। সাইন আপ করার পর আপনি প্লে এইটের ড্যাশবোর্ডে চলে আসবেন, যেখানে আপনি বিভিন্ন ভয়েস এবং ভাষা নির্বাচন করতে পারবেন। এখন আসুন টেক্সট স্পিচ টুলটি ব্যবহার করি। ড্যাশবোর্ডে থাকা ক্রিয়েট নিউ অডিওতে বাটনে ক্লিক করুন। এখানে আপনি আপনার স্ক্রিপ্টটি লিখবেন, যেটা এআই ভয়েসে কনভার্ট করা হবে। যেমন ধরুন, আমি এখানে লিখছি। টিপটপ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে প্লে দিয়ে প্রফেশনাল এআই ভয়েস তৈরি করতে হয়। এরপর ভয়েস সিলেকশন অপশনে যান। এখানে আপনি বিভিন্ন ধরনের কণ্ঠ বেছে নিতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী পুরুষ বা মহিলা কণ্ঠ এবং ইমোশনাল, ইন্সট্রাকটিভ বা আনন্দদায়ক কণ্ঠ বাছাই করুন। আমি এখানে একটি বাংলাদেশের ভয়েস মুসুমি এফ পিনাকি বেছে নিচ্ছি, যাতে আমার স্ক্রিপ্টটি প্রফেশনাল শোনা। প্লে আপনাকে কণ্ঠের গতি এবং পিচ কাস্টমাইজ করার সুযোগ দেয়। আপনার স্ক্রিপ্টের প্রয়োজন অনুযায়ী এটি কাস্টমাইজ করুন। আপনি যখন আপনার টেক্সট এবং ভয়েস সিলেক্ট করে ফেলবেন, তখন প্রিভিউ বাটনে ক্লিক করে বাংলাদেশের শোনা যায় প্রাকৃতিক কিভাবে সৌন্দর্য আপনার দেশের স্ক্রিপ্টে মানুষের শোনাবে। গর্ব। যদি সবকিছু ঠিকঠাক মনে হয়, তবে জেনারেট বাটনে ক্লিক করুন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার কাস্টম এআই ভয়েস তৈরি হয়ে যাবে। একবার ভয়েস জেনারেট হয়ে গেলে এটি ডাউনলোড করুন এবং আপনার ভিডিও, পডকাস্ট বা যে কোনো প্রজেক্টে ব্যবহার করুন। প্লে এটার এই সহজ ধারায় আপনি খুব অল্প সময়ের মধ্যে প্রফেশনাল কণ্ঠ তৈরি করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার কাজে আসবে। যদি ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিওগুলোর আপডেট পেতে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।